দেশ রেলওয়ে প্রকল্পের জন্য অর্থ জোগাড় ও নির্মাণে সহায়তায় রাজি চীনের দুটি প্রতিষ্ঠান। প্রকল্পের 1 লাখ কোটি টাকার ঋণ পরিশোধে বাংলাদেশ সময় পাবে 20 বছর। চীনের প্রস্তাব বিবেচনা করছে রেলওয়ে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর শুরু হবে ঢাকা চট্টগ্রাম বুলেট ট্রেনের চূড়ান্ত কার্যক্রম। নাজমুস সালেহির প্রতিবেদন। বুলেট ট্রেন মাত্র 55 মিনিটে রাজধানী থেকে পৌঁছে যাবে বন্দরনগরী চট্টগ্রাম। অনেকটা অবিশ্বাস্য হলেও সে পথেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বাংলাদেশ রেলওয়ে। সমীক্ষা অনুযায়ী ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত 227 কিলোমিটার উড়াল রেলপথ নির্মাণ করা হবে। থাকবে 6টি অত্যাধুনিক রেল স্টেশন। এই পথের পুরোটাই হবে স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা সম্পন্ন। ট্রেনের গতি হবে ঘন্টায় 300 কিলোমিটার। রূপকথার মতো এই প্রকল্পের সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে 1 লাখ কোটি টাকা। এই বিপুল পরিমাণ অর্থের উৎস খুঁজছিল বাংলাদেশ রেলওয়ে। সেই অর্থের যোগান ও নির্মাণে সহায়তার হাত বাড়িয়েছে চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কর্পোরেশন ও চায়না সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশন নামে দুটি প্রতিষ্ঠান, যারা যৌথভাবে একটি কোম্পানি প্রতিষ্ঠা করে প্রয়োজনীয় ঋণের সংস্থান ও নির্মাণের দায়িত্ব নেবে। পরে সেই ঋণ শোধ করবে রেলওয়ে। G2G PPP মডেল, এটাতে তাদের দুইটা কোম্পানি থাকবে এবং আমাদের রেলওয়ে পার্টিসিপেশন থাকবে। তারা একটা কমার্শিয়াল ব্যাংক থেকে তারা লোন নিয়ে আসবে, লোন অ্যারেঞ্জ করে দেবে। প্রতিষ্ঠানটি 5 বছর রেলপথটি পরিচালনা করে বাংলাদেশকে হস্তান্তর করবে। এ সময় অর্জিত অর্থ জমা হবে রেলের কোষাগারে। ঋণ শোধের জন্য বাংলাদেশ সময় পাবে 20 বছর। চীনের প্রস্তাবটি মতামতের জন্য সরকারের অর্থনৈতিক সম্পর্ক বিভাগে পাঠানো হবে বলে জানিয়ে প্রকল্প পরিচালক জানান, এ বছরই চীনের সাথে কাজ শুরু করতে চায় রেলপথ মন্ত্রণালয়। মন্ত্রণালয় থেকে যখন আমাদের কাছে মতামত জানতে চাইলো, আমরা ডিজি মহোদয়ের সভাপতিতে একটা মিটিং করেছি এবং এই মিটিংয়ের মতামত আমরা রেলপথ মন্ত্রণালয়ের মাধ্যমে ইআরডি এবং পিপি পথকে জানিয়ে দিব। প্রতিদিন এ পথে 50,000 যাত্রী পরিবহনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পরে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত এই রেলপথ বর্ধিত করা হবে। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।